করো। দাও আমাকে দাও, ব্যাস নিলো। এই সিম লো, আগে সিম লো, প্রথম সিম লো, যখন যেটা কই এটা মারো খালি। ঠিক আছে। সিম কেমনে মাঝখানে? আমি একটা দেখা দিয়ে পাবো না। দাও, সব কিছু নিচে হবে, রেখে হয় না। সব কিছু ঠিক এইভাবে হবে। ঠিক আছে, এইভাবে ঢুকো অর্ধেক, অর্ধেক ঢুকো। হ্যালো, সিম তো দুই তিন আইটেম আছে। হুম, সিম তিন আইটেম। একটার পর একটা কালার চেঞ্জ হবে, একটা এই দিবা, একটা এই কালার দিবা, লালটা দিবা, সোজা দিবা, হালকা সোজা হইব গাড়িটা। হ্যাঁ অর্ধেক, হ্যাঁ দাও। এবার কি অন্য তরকারি দিব? না না, শুধু সিম দিতে থাকো এখন, শুধু সিম হবে। কালার কালার খেয়াল করে দিও, কালার একটার পর একটা চেঞ্জ হবে। চালু করো। বাঁকা হয়েছে। ছোট সিমগুলি দিব না? মিডিয়াম সাইজ মিলে দিলে ভাই। না না, ওই যে আরেক ধরনের সিম আছে, যে ধরনের সিম। যাও না, এটা পরে, এটা পরে, এটা শুধু বিসি হবে। আসেনি দেখো তো। পুরো হান্ড্রেড আছে না, একটু সামনে দিকে দিন। আচ্ছা সুন্দর, হ্যাঁ বাকি দাও দাও দাও, তুমি কাজ করো। বাঁকা হয়, এরকম বাঁকা না, সোজা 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 দিতে হবে। এটা কুইলা ভালো, কুইলা সোজা না, সোজা সিমের সোজা, সোজা করে দাও। আরেক পিস কালারিং, কালারিং আরেক পিস কুইলা গেছে রে। এখন ঢেঁড়স, ঢেঁড়স একদম বোটার মাঝখান না দিবা, বোটার মাঝখান দিয়ে। হ্যাঁ কাঠি দেবো, এটা দিতে হবে না, কাঠি দেবো। ঢেঁড়স দেখি, হ্যাঁ ব্যাস। পাক পাক করে দেন, ঢেঁড়স কম। দাও। ঢেঁড়স শেষ। এবার মরিচ কিনতে হবে। মরিচ আসবে না? হ্যাঁ দাঁড়াও, আর এক পিস সিম দাও।
এক পিস এই যে এই সিমটা দাও, মোটা সিম নেই, মোটা এই যেটা তো ওইটা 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 এখন এখন মরিচ দেখি কিবোর্ডটা ফালা দিব। দেখতেছি দাঁড়াও একটু। হ্যাঁ মরিচ দাও, একটা মরিচ দাও। বড়টা ফালাই দিলে মনে হ্যাঁ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাশি দাও। ছোট আলু নিয়ে আসছো? না না ছোট আলু না। জামাল বের কাছে যাও, কয়েকটা আলু নিয়ে আসো, কটা ঠিক আছে। যাও। তো ছোট আলু। আলু গাইতে দিতে গাইতে দাও, বুঝছো? না পুরো বের করা দরকার নেই, একটু ঢুকাই দাও। লাগানো তো না। পরে শেষ করবে। Plastic নাও যা আছে দাও সব। কাটি দাও, নষ্ট হয়েছে।
টমেটো দাও একটা টমেটো সিদ্ধ হবে এরকম না আমি করতেছি কাটি দাও দুইটা তিনটা চারটা আর পিস পাঁচটা হবে টমেটো আর কিছু আছে হ্যাঁ বটবটি বুটবুটি ঠিক আছে বুঝতেছি ওকে ওকে এখন আর কি বাকি রইল বড় আলু বাকি আছে তারপরে এই যে ছোট সিমগুলো বাকি আছে মরানো দরকার নেই ছোট সিম ছোট সিমের প্রয়োজন নেই এনাফ চাদরটা খুলো চাদর ধরো হাতে না একদম অল্প খরচে ভালোবাসা দিবসের ফুল খাওয়া যাবে সৌন্দর্য হবে